ঘেমে ঘুমে হেঁটে এসে কফি শপের এসির বাতাসটা বেহেশতের খেজুর পাতার শীতল বাতাসের মতো গায়ে লাগছে। বেকার যুবকদের অনেক হাঁটতে হয়, ঠিকা বুয়াদের মতো নানান ঠিকা কাজে এখানে ওখানে যেতে হয়। রিকশায় চড়লে আয়ের বেশিরভাগ রিকশা ভাড়ায় চলে যাবে, তাই হাঁটতে হয়। হাঁটা একবার অভ্যাস হয়ে গেলে মন্দ না। ইউটিউবে তোমাকে চাই নামে একটা কবিতা আবৃত্তি শুনছিলাম। কবি যেভাবে তার প্রেয়সীকে চাইছিল তাতে মনে হচ্ছিল তার আর সব কিছু ঠিকঠাক, শুধু প্রেয়সী নেই। ওকে পেলে আর কিছু নাহি চাহি এই জীবনে। এমনই বিরহ কবির শব্দে শব্দে। তাই কি হয় আমি জানি। এক বেকার যুবকের ঢাকা শহরে দিনাদিন জীবনযাপন কি কষ্টের। কত কাজেই না ব্যস্ত থাকতে হয়। পিপিলিকার জীবন যেমন, বেকার যুবকের জীবনও তেমন। সারাদিন খুদকুড়ো কুড়াতে কুড়াতেই চলে যায়। প্রেয়সীকে মনে করার সময় কোথায়? আমি তো নীরাকে সময় মতো নখ দিতেই ভুলে যাই। নীরাও বিরক্ত হয় বেশি ফোন টোন করলে। ওর অফিসে ফোনে কথা বলা মানা। আমিও নানান ঠিকা কাজ করে ওকে ফোন করতে সময় পাই না। তোমাকে চাই এমন আদুরে ডাকাই হয়নি কখনো। ওইটার দুবার এসে ঘুরে গেছে। এবারে একটা কফির অর্ডার দিতে হবে, নইলে বের হয়ে যেতে হবে। তখনই হুড়মুড় করে নীরা এসে সামনের চেয়ারে বসল। কফির কাপে খুব মেপে চুমুক দিয়ে নীরা বলল, কিছু হলো? নীরাকে ক্লান্ত দেখায়। আমি টেবিলে রাখা ওর হাতটা ধরলাম। নীরা, ব্যবস্থা একটা হয়ে যাবে। আমাদের এখনো অনেক বয়স পড়ে আছে, তুমি একটু ভেবো না। আমরা আমাদের সংসার শিগগির শুরু করব। নীরা আমার হাতটায় একটা আদরের চাপ দেয়, চোখে বিশ্বাসের ছায়া। ফিরতি রিকশায় আদর করে নীরাকে জড়িয়ে ধরি। সে মাথাটা আমার কাঁধে রাখে। আলো আধারের রাস্তায় রিকশাটা ধীরে ধীরে চলছে। আমাদের আশা আছে, ভালোবাসা আছে, শুধু সামর্থ্য নেই। নইলে আমরাও এখন দক্ষিণের জানালা খুলে সুমনের প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই গানটা শুনতাম। নীরা ওর বাসায় নেমে গেছে। আমি আজ সারা দিন প্রথম রিকশায় চড়েছি। এখন পুরো সিটটায় রাজার মতো হেলান দিয়ে পায়ের উপর পা তুলে আকাশের ঘোলাটে চাঁদ দেখতে দেখতে বাবার বাসায় চলেছি। সেখানে এক রুমে ছোটোর সাথে রুম শেয়ার করে ঘুমাতে হবে। ইউটিউবে শোনা সব প্রেমের কবিতার প্রেমিকের মতো তোমাকে চাই বলার সময় এখন এই রিকশায়। ঘোলাটে চাঁদ দেখে বলা যায়, নীরা, শুধু তোমাকে চাই। এইটুকু সময় আমার কেনার সময়। আমি বারবার বলতে পারি, শতবার বলতে পারি, নীরা তোমাকে চাই, শুধু তোমাকেই চাই। তুমি একবার আমায় ডেকেই দেখো না, আমি আসবো না সে ডাকে। তোমার পোষা কুকুরের মতো লেজ নেড়ে তোমার কোলে কখনোই ঝাঁপ দেব না। আমাকে তুমি যত সহজলভ্য ভাবছ, আমি তা না। আমি তোমার ভালোবাসার জন্য মরে যাব, তবু বলবো না। ভেঙে চুরে একাকার হবে মন, হৃদয় হবে রক্তাক্ত, বুক হবে নিরেট পাথর। তবু আসবো না তোমার অমন ভালোবাসাহীন ভালোবাসার ডাকে। তুমি একবার ডেকেই দেখো না, আমি আসি কি না। আমি আসবো না।
তখন তুমি যদি আমায় না পেয়ে অন্যের হাত ধরে চলে যেতে চাও, যেও, বাধা দেব না। এক ডাকে যে ভালোবাসা শেষ হয়, তেমন ভালোবাসা চলে যাক, আর কারো হাত ধরে চলে যাক, আমি বাধা দেব না। আমি চাই এক ভালোবাসা, না ডাকার ভালোবাসা। তুমি ডাকবে না, তুমি ডাকবে না, তবু আমি শুনব তোমার ডাক অন্তরে। তোমার অপেক্ষায় এক জনম কাটিয়ে দেব, তবু মুখ ফুটে বলবো না। তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে আমার কাছে সাঁঝ বেলায়। আদর করে আমার সম্পূর্ণ মুখটা নেবে তোমার দুই করতলে। আমার দু চোখের পাতায় জমা অশ্রু জল যেমন পদ্ম পাতায় টলটলে জল, তুমি তোমার অধরে তা শুষে নেবে। শুনব তোমার বুকের সিম্ফনি, তখন আসবে আমার ভালোবাসা, তোমার ভালোবাসার মোহনায় যাবে মিশে। আমি যাব না কোথাও, যাব না আর কোনো বুকে। এই আমার চাওয়া, এই আমার ভালোবাসা। একবার শুধু কাছে আসো, একবার শুধু বুকে নাও। দেখো, আমি তোমার প্রেমের কৃতদাসী হব। তোমাকে ডাকতে হবে না, আমি মিশে থাকব তোমার দেহেতে, মনেতে, বুকের মধ্যিখানে। আমি তোমাকে খুব ভালোবাসি, তবে বলতে পারি না। তুমি যখন কফি শপে আসো, তখন সকল শব্দ মিউট হয়ে যায়। তুমি আসো কোলাহল করে, চারিপাশে তোমার বন্ধু বান্ধবী, এক দুইটা চেয়ার টেনে নিয়ে দুটো টেবিলকে এক করে বসো। আমার খুব ইচ্ছে হয় তোমার সব বন্ধুর একজন হতে, ওরকম দাপটের সাথে চেয়ার টেনে বসতে। তোমরা যখন আড্ডাটা জম্পেশ করে তোলো, তখন তোমার ফোন আসে, তুমি মাথা নেড়ে হ্যাঁ এর মতো কি জানি বলে ফোনটা রেখে দাও। তারপর কিছুক্ষণ পর ঝাঁকড়া চুলের ফর্সা ছেলেটা একটা চেয়ার টেনে তোমার পাশে বসে, কাঁধে হাত রাখে। কিছুক্ষণ পর আবার হাত সরিয়ে নেয়। টেবিলে প্রচুর পেস্ট্রি, কেক, কোনোটা আধ খাওয়া, কোনোটা পুরো, কফির মগ, কাপ। যথেচ্ছ নাও, খাও, গল্প করো, ফান লাইফ। ফর্সা ছেলেটা তোমাকে যে ভালোবাসে তা তার আচার আচরণেই বোঝা যাচ্ছে। আমি জানতাম তোমার একজন প্রেমিক আছে, এমন মেয়ের থাকবেই মাস্ট। তবুও তোমাকে ভালোবাসি, এমন মেয়েকে ভালোবাসতে হয়, না বেশে শুধু চোখের আড়ালে রেখে চলে আসা যায় না। এমন দায়িত্বহীন ভালোবাসা একটা থাকা ভালো। মনে তাগাদা থাকে কফি শপে যাবার। তোমাকে আমার খুব দরকার। একবার আসো, দুজনে হারিয়ে যাই এই জঙ্গলি শহর থেকে। এখানে ট্রাফিক জ্যাম, ইফতার কেনার হইহল্লা, ঈদের শপিং, শাড়ি, বুটিকের 2 পিস 3 পিস, হাই হিল স্যান্ডেল, স্বামীর পাঞ্জাবি পাজামা, এসবে পাগল এখন এ শহর। শহরে এখন বসন্ত নয়, টাকার হাওয়া, টাকার উড়ান, লাল নীল ঘুড়ির মতো। আমরা চলো এমন কোনো শহরে যাই যেখানে এমন পাগলামি নাই। একটা ছোট্ট শহরে চলে যাই যার বাতাসে এমন পাগলামি নাই, বাতাসে টাকার এমন উড়ান নাই। এমন কোনো শহরের খবর আমার কাছে এখন নাই। তুমি চলে আসো,
দুজনে মিলে খবর নেব। তবে দেশটায় লোভ লালসার পেছনে যখন সবাই ছাড়া পাওয়া শিঙে লাল কাপড় বাঁধা উন্মাদ ষাঁড়ের মতো ছুটছে, তখন তোমাকে নিয়ে কোথায় খুঁজে পাবো সেই শহর যেখানে বসন্তের হাওয়া এখনো বইছে? তবে ভেবো না, আমি সত্যি এখনো দেশে একটা শহর পাবো যেখানে নিরিবিলি ছোটখাটো একটা সংসারে আমরা দিনানিপাত করতে পারি। দেশের সব ভালোবাসা শেষ হয়ে যাবে এমন হয় না। তুমি ভয় পেও না, কোথাও না কোথাও এখনো বসন্তের হাওয়া বইছে। হায়নার লালসার লাল চোখ অমাবস্যায় অন্ধকারে এখনো সেই শহরে পথে পথে ঘোরে না। এখনো অমাবস্যার রাতে আকাশে তারার মেলা বসে, নদীর ঘাটে গুণ টানা নৌকাগুলো অলস অবসরে নিশ্চিন্তে ঘুমায়। সেই অলস শহর বা গ্রাম একটা কোথাও আছে, সত্যিই আছে। আমরা সেই ঠিকানা খুঁজে পাব। আমরা চলে যাব সেখানে, এই লোভ লালসার শিঙে লাল কাপড় বাঁধা মাতাল ষাঁড় ধেয়ে আসা শহরটার বাইরে। আমি চলে এসেছি তোমার শহর ছেড়ে, তোমার দেশ ছেড়ে বিদেশ বিভুঁয়ে। আর কোনো যোগাযোগ রাখিনি তোমার সাথে। ভালোবাসায় প্রত্যাখ্যান সহ্য হয় না, বিচ্ছেদ সহ্য হয়, প্রত্যাখ্যান না। এটা পুরুষত্বে আঘাত লাগে। তুমি আমাকে যার জন্য ছেড়ে চলে গেলে, সে তোমাকে কি দেবে বেশি আমার চেয়ে? কি বেশি শৌর্য ছিল যে তার জন্য আমাকে ছেড়ে গেলে? এসব কিছু না, আসলে তুমি আমাকে ভালোবাসনি কখনো, এটাই ছিল সত্য। বাকি সব মিথ্যা। স্মার্টফোনের ভালোবাসার হার্ট ইমোজি যেমন ভালোবাসতে না চাইলে দেওয়া হয় বেকুব প্রেমিককে, আমার হৃদয় এখন নীল, প্রত্যাখ্যানের বিষের নীল। একটা নীল ইমোজি দিয়ে সম্পর্কটা এখানেই শেষ করি। তুমি ভেবো না আমি তোমার প্রেমের লাশ ধরে শোকতপ্ত হয়ে অঝরে কাঁদব। তুমি ভেবো না আমাকে প্রত্যাখ্যান করে তুমি সুখী হবে। দুঃখ তোমাকে খোলা ছুরি নিয়ে খুঁজছে, দেখা হলেই বুকে বিধিয়ে দেবে। তুমি ভেবো না প্রত্যাখ্যিত প্রেমিক প্রতিশোধ নেবে না। প্রতিশোধ কেন নেবে না? নেবেই। যখনই সুযোগ আসবে তখনই নেবেই। আজ হোক, কাল, অথবা জীবনের শেষ প্রান্তেও সুযোগ এলে প্রতিশোধ নেবই। আমি আজ থেকে এক রাতও ঘুমাবো না তোমার ক্ষতি করার আগে। কি ভয় পেলে? হ্যাঁ, মৃত্যু ভয় সবারই থাকে, তবে আমি প্রাণে মারব না তোমায়। এ জীবনের সুখ কেড়ে নেব, ভালোবাসা কেড়ে নেব। বৃশ্চিকের মতো লেজে বিষ নিয়ে ঘুরি, চোরাগুপ্তা কামড় বসাবো তোমার পায়ে। তুমি বিষের নীল হবে, ব্যথা বুঝবে কেমন গভীর। আমার ব্যথার জন্য মায়া হবে। ভালোবাসার আয়নায় দেখবে আমার অসহায় মুখ। এখন তার শক্ত চোয়ালের কঠোর মুখাবয়ব। চোখ আমার চিলের শানিত চোখ। তোমাকে আর আমি শান্তি দেব না।
ভালোবাসতে দেব না আর কাউকে। আমাকে তো নাই না। ধন্যবাদ। আমার কত স্বপ্ন ছিল, কত ভালোবাসা ছিল, কত প্রেম ছিল আমার। সেই স্কুল যাওয়ার দিন কত কিছুর সাথে কিছু কিছু প্রেম, কিছু কিছু আদর ভালোবাসা জমিয়ে রেখেছিলাম যক্ষের ধনের মতো। আমার শরীর কখনো কাউকে ছুঁতেও দিইনি। ক্লাস 7-এ শুভ খুব কাছে এসেছিল, সেই একবার। তারপর শুভকেও আর অত কাছে আসতে দিইনি। আমি আমার সব প্রেম থরে থরে ধীরে ধীরে জমিয়ে রেখেছিলাম কোনো এক ঘোড়ায় চড়ে টগবগিয়ে আসা রাজপুত্রের তরে। আজকাল কেউ অমন করে না, আমি করেছিলাম, সত্যিই করেছিলাম। কলেজ শেষে ভার্সিটি এলো, খোলামেলা স্বাধীন মিটুয়ের যুগে। আমি আমার বুকের দরজায় খিল দিয়ে অপেক্ষায় থাকি তার। সূর্য ডোবে তো চাঁদ ওঠে, সমুদ্র সৈকতে যুগল প্রেমিক প্রেমিকা আলো আধারে সচল কালো বিন্দুর মতো। আমি দেখেছি তাদের কক্সবাজার সমুদ্র সৈকতে, একাকী বসে বসে মনে পাথর বেঁধে একজন ঘোড়সওয়ার রাজকুমারের আশার অপেক্ষায়। এসব অপেক্ষা আমার জন্মাবধি। জমানো প্রেম ভালোবাসা বছরের পর বছর মায়ের বিশ্বাসের সিন্ধুকে তোলা আছে। মাকে বলেছিলাম, মা, তোমার কথা মতো শুভর পর আর কাউকে চুমু খাইনি। কত শত পিরিয়ডের মাস পেরিয়ে গেছি, এক আশ্চর্য অনুভূতিতে শরীরের শিহরণে সবটুকু জমানো ভালোবাসা সবাইকে বিলিয়ে দিতে ইচ্ছে হতো। একদিন ঘোড়ায় চড়ে নয়, প্লেনে উড়ে এক রাজকুমার এলো। আমার বাবা মা কি খুশি! বিয়ের আসর বসলো, আমি আমার বুক ভরা ভালোবাসা নিয়ে বরের সাথে নিউ ইয়র্ক চলে এলাম। সে আমার সকল কিছু শুষে নেয় রাতের পর রাত। ভালোবাসা পড়ে থাকে, প্রেম রয়ে যায় মনের ভেতর। মা, এমন রাজকুমার তো আমি চাইনি, এমন একটা স্বামী তো আমি চাইনি। এ কেমন অচেনা লোক, শরীরের গন্ধ অপরিচিত, সারাদিন বাসার কাজ আর রাতে দেহ বিলিয়ে দেওয়া। এটাই কি সুখী সংসার? আমার পড়াশোনা, জ্ঞান অর্জন এসব ছাই ভস্য রান্না করার জন্য? সব দিন ভালো লাগে না মা, এমন বউ সেজে স্বামীর সংসার। সে রাতে আমার শরীর খারাপ ছিল, মন ছিল দেশের খোলা নীল আকাশটার জন্য আনচান। সে আমার স্বামী আমার ওপর সমস্ত ভার দিয়ে চড়ে বসল। আমার ইচ্ছা করছিল না এসব করার। তলপেটে প্রি পিরিয়ডের প্রচণ্ড ব্যথা। হঠাৎ কি জানি কি হলো মা, মনে হলো
সে আমার সব কিছু শেষ করে ফেলছে অযথা অপ্রেমে। বালু নদীর মতো শুষ্ক আমার বুক, চোখের কোলে তপ্ত অশ্রু। আমি এক ঝটকায় তোমাদের রাজকুমারকে বিছানা থেকে ফেলে উঠে দাঁড়ালাম। সে প্রথমে অবাক, পরে রেগে আমাকে জিজ্ঞেস করলো, কি হলো, হোয়াটসঅ্যাপ? সে আসছিল আমার দিকে। আমি তড়িতে একটু সরে গিয়ে বললাম, ডোন্ট টাচ মি। আজ থেকে তুমি আমার কাছে পরপুরুষ। আমি চলে এসেছি খালি হাতে, আমার অলংকার বেচা টাকা দিয়ে। ওকে আমার আশাটা বুঝতে দেইনি। আমি আর আমার মা এখন একা, দুই মহিলা। আর মা মেয়ে না, দুই মহিলা একই ব্যথায় ব্যথিত। মা সংসারে পড়েছিল, আমি শেকল ছেঁড়া হস্তনি। এখন মা অকপটে তার মনের সব ব্যথা বলেছে আমাকে। আমি বলি আমার নিঃস্বতার কথা। আমার স্বামীর সাথে সামাজিক ও আইনি সম্পর্ক সব শেষ হয়ে গেলে নিজেকে আকাশের সবচেয়ে উঁচুতে ওরা চিলের মতো মুক্ত মনে হলো। আমার ওসবের আর প্রয়োজন নেই। এখন আমি সেই চিলটার মতো আকাশের নীল ডানায় মেখে বিকেলে বাসায় ফিরি। এখন পুরো বিছানাটা আমার, পুরো শরীরটা আমার। আমি না চাইলে কেউ তা ছুতে পারে না। তোমাকে মনে পড়ে কখনো কখনো, অলস রবিবারে সকালে ঘুম ভাঙলে, বিছানার শূন্য বাপাসটায় হাত দিয়ে মনে পড়ে কখনো কখনো। তুমি আমার বাপাসে শুতে, তাই কোনো ফুলের বাগানে বা শীতের কুয়াশায় বা গ্রীষ্মের কৃষ্ণচূড়ার লাল ফুল দেখে কখনো মনে পড়েনি তোমায়। এইসব কবির কথা কবিতায় লেখে। সত্যি কি এইসব কথা চলে যাওয়া কোনো প্রেমিকাকে মনে পড়ায়? এসবে আমার কখনো নমিতাকে মনে পড়েনি। তবে কোনো সন্ধ্যায় দরজা খুলে ফাঁকা ঘর দেখে অথবা অন্ধকার ঘরের বাতি জ্বালাতে জ্বালাতে নমিতাকে মনে পড়ে। এমনকি এমনি বসে থাকতে থাকতে বা পুরনো কোনো কবিতার বই খুঁজে পেলে নমিতাকে মনে পড়ে। কিছুক্ষণ ঋতু, ফুল, আকাশ এসবে নয়, এই ঘরের শূন্যতায় মনে পড়ায় নমিতাকে। আমি আর নমিতা অনেকদিন ধরে ভালোবেসেছি। অনেক বিকেল টিএসসির চত্বরে বসে থেকেছি। ছুটিতে বাড়ি না গিয়ে হলে থেকে গেছি। কত কথা, কত আড্ডা, কত হাসাহাসি, কত ঝগড়া, কত মান অভিমান, কত ভালোবাসাবাসি, কত সন্ধে নামা বিকেলে অলোকের গিরারের ঝংকারে, অবনীর গানে গানে হাত ধরাধরি করে বসে থেকেছি সবাই। একসময় ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি ঘাসের সবুজে তোমার কোলের কাছে। মনে পড়ে কি নমিতা? তোমার শরীরের সুবাস আমায় বিমোহিত করে রাখত। আমার হাত তোমার হাতের ঘামে ভিজে যেত, যেত নাকি নমিতা? মনে পড়ে সেই সব রাত নামা সন্ধ্যের কথা, অথবা সেই সন্ধে যখন তুমি অলোকের গিটারের সুরে আবৃত্তি করছিলে
ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস কবিতাটি। তোমার গলার মায়াময় সুরে ভেসে আসত আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড। ইংরেজি সাহিত্যে নমিতার গলায় ড্যাফোডিলসগুলো নাচতে থাকত। নাচের সাথে মাথা তুলাতাম। তুমি ওয়ার্ডসওয়ার্থের কবিতা থেকে চলে যেতে রবি ঠাকুরের গানে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। গানের সুরের মোহে আমাদের দেহগুলো মিশে যেত দেহদের সাথে। তোমার গানের সুরে তখনও ভেসে আসত মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। তোমার আবৃত্তি গান অবিরাম চলত অলোকের গিটারের বিনম্র সুরে সুরে। তখন রাত নেমে আসত আধারের কালো চাদর নিয়ে, আর আমাদের শরীরেরা ঢেকে যেত রাতের সেই নরম কালো চাদরে। যেত না কি নমিতা? আমাদের সেই সব সময়গুলো ফুরিয়ে গেছে দ্রুত। এক সময় তোমার বাড়ির সবার অমতে আমরা আমার হাত ধরে তুমি চলে এলে আমার কাছে। আমাদের ছোট সংসার আনন্দে ফেটে পড়ত। তোমার সাংসারিক কাজের অজ্ঞতা, আমার নানান কাজের ভুল, সব মিলিয়ে দুজনেই এই বাসাটা আমরা অসম্ভব টানত। অফিস ছুটির পর বাসায় আসার সময়টায় মনে হতো সব কিছু ধীরে চলছে। সে কি এক সুখ, কেমন যেন এক মোহ ডুবিয়ে রাখত আমাদের। ধীরে ধীরে আমাদের মোহ কাটতে থাকলো। দেখলাম ঘরটা আসলে বেশ পুরনো, স্যাঁতস্যাঁতে। ঘরে আসবাবপত্র নেই বললেই চলে। রান্নাঘরের অবস্থাটা সঙ্গীন, বসার ঘর শূন্য, শোবার ঘরে একটা কাঠের চৌকি, একটা তোশক, সস্তা ময়লা চাদর, আধ টাঙানোর মশারি, দুটো কাঠের চেয়ার, একটা টেবিল, একটা আলনা। আলনায় আমাদের কিছু কাপড়, সবই মলিন, জীর্ণ। এ সব কিছু আমাদের ভালোবাসার মোহকে, আকর্ষণকে ফিকে চায়ের মতো বিষাদ করে তুলল। ক্লান্ত অগোছলো নমিতাকে দেখে আমারও দুঃখ হতে থাকলো। পরিপাটি নমিতা এখন যেন ঘরোয়া এলোমেলো এক দুঃখিনী গৃহিণী। আর নমিতাও অবাক বিস্ময়ে বাস্তবের দেহটাকে ছুঁয়ে ছুঁয়ে দেখছিল। যা ছিল নমিতার কবিতার মতোই প্রিয় সংসার, তা আসলে এক মলিন দরিদ্র সংসার। এখন অফিস থেকে ফিরে দেখি সবই এলোমেলো। এই চড়ুই ভাতিতে নমিতার আর মন নেই। হলুদ লাগা শাড়িটা পরেই বাসি বিছানায় ঘুমিয়ে আছে। এখন আর বেলা শেষের সাজগোজ নেই, মাটির পিদিম জ্বালাবার স্বাদ নেই। আমার আসার অপেক্ষায় ঘরময় পায়চারি নেই। হাত পেতে বেলি ফুল চায় না আজকাল। আমিও আর বেলি ফুল কিনি না ফেরার পথে। নমিতাও ভুলে গেছে বেলি ফুলের কথা, তার সুবাসের কথা। দুজনেই আমরা সচ্ছল পরিবারের। অভাবকে এত কাছে থেকে কখনো দেখিনি। অভাব যে ভালোবাসা, মায়া, স্বাদ, আহ্লাদ, এমনকি দেহের আকর্ষণটাও খেয়ে ফেলে, দুজনেরই এটা জানা ছিল না। অভাব আমাদের শরীরের সব কামনা সারা রাত ধরে শুষে নেয়। একে অপরের কাছে অচেনা মানুষের মতো নির্বাক দুজন দুপাশে ফিরে শুয়ে থাকি। আমি নমিতার গায়ের সুবাস পাই না আর। একদিন বাড়ি ফিরে নমিতাকে আগের মতো খুশি খুশি দেখি। ও বলল, ভালো একটা চাকরি পেয়ে গেছি। বললাম, ও তুমি তো বলেছিলে কখনো চাকরি করবে না,
ও বলল, তুমি খুশি হওনি? বললাম, হয়েছি তো। বুঝলাম নমিতার এই অভাবকে ভয় পেয়ে গেছে। শুধু গৃহিণী হয়ে আমাকে ভালোবাসার স্বাদ উবে গেছে। ইংরেজি সাহিত্যের মাস্টার্সের ফার্স্ট ক্লাস পাওয়া, নমিতার ইউএস এম্বাসির চাকরিটার বেতন আমার প্রাইভেট ব্যাংকের ট্রেনি অফিসারের বেতনের চেয়ে অনেক বেশি। অনেক সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি, আরও কত কি। আমরা এম্বাসির দেওয়া গুলশানের ফ্ল্যাটে উঠে এলাম, যার ব্যালকনি থেকে গুলশান লেক দেখা যায়। পুরো ফ্ল্যাটটা সাজানো গোছানো থরে থরে, যেমন বিদেশি মুভিতে দেখা যায়। বিদেশি কিচেন, মার্বেল পাথরের বাথটাব, বাথরুম, শাওয়ার, লিভিং রুম, বেডরুম সবই দামি আসবাবে সাজানো। কে যেন ফ্লাওয়ার ভাসে একগুচ্ছ তাজা রজনীগন্ধা রেখে দিয়েছে। এম্বাসি থেকে দেওয়া কাজের মেয়েটি আমাদের অভ্যর্থনা করল। আহ, আমারও ভালো লাগলো। অলোকদের কথা মনে পড়ল চেনা পরিবেশে এসে। এ সবই আমাদের চেনা। কাজের মেয়েটিকে বললাম, এক গ্লাস ফ্রিজের ঠান্ডা পানি দাও তো। সে বলল, স্যার, ফ্রেশ অরেঞ্জ জুস আছে, দেব? বললাম, তাই দাও। নমিতা তার চেনা সংসার আগেই গুছিয়ে নিয়েছে, আমাকে জানতে দেয়নি। নমিতা পাশে এসে বসল। এসির বাতাসে তার কপালের বিন্দু বিন্দু ঘাম শুকোচ্ছে। বলল, কেমন? আমি গা এলিয়ে বললাম, ভালো। অনেকদিন পর নমিতার গায়ের সুবাস পেলাম। মাঝে মাঝে উইকেন্ডে আমাদের বাসায় নমিতার নতুন দেশি ও বিদেশি এক্সপার্ট বন্ধু বান্ধবীরা আসে। ঘরোয়া পার্টি হয়। সেদিন ফ্রিজ থেকে ভদকার বোতল, ফ্রেশ অরেঞ্জ জুস, রেড ওয়াইন, টাকিলা, কোক আর হ্যানিকেনের ক্যান, কিছুটা নাটস, কোল্ড ড্রিঙ্কস, সোডা, আইস কিউব ডাইনিং টেবিলে সাজিয়ে রাখে কাজের মেয়েটি। যারা পার্টিতে আসে তারাও নানান খাবার পানীয় নিয়ে আসে সাথে। এটা হাউস পার্টির আসার ভদ্রতা। জমে ওঠে পার্টি। মৃদুস্বরে পণ্ডিত রবি শঙ্কর আর অনুষ্কা শঙ্করের সেতারের রাগ কল্যাণের যুগলবন্দি বাজছে। ভদকার সাথে অরেঞ্জ জুস মেশানো শব্দ, টাকিলার সাথে কোক মেশানোর শব্দ, হ্যানিকেন ক্যানের খোলার শব্দ, গ্লাসে গ্লাস আইস কিউব ফেলার শব্দ, ডুবুরির সমুদ্রে ডুব দেওয়ার শব্দের মতো। আর চেয়ার আপ করে গ্লাস গ্লাস ঠেকানো টুংটাং শব্দ, নানান ভাষার কথা, হাসাহাসি, ঢলে পড়া দেহরা আমাকে মোহময় করে ফেলে। যদিও আমি আমার ঘরেই পরবাসী, তবুও মোহময়, মোহ সবাইকে টানে। তারপর একদিন নমিতা চলে যায়। এমনিতেই চলে যায়। পুরনো শাড়ি কাপড়ের সাথে পুরনো ভালোবাসাকে ফেলে রেখে দেশ ছেড়ে যায় ভিন দেশে, ওর বিদেশি বন্ধুর সাথে, আমাকে একা ফেলে রেখে। সেও তো 20 বছরের মতো হয়ে গেল নমিতা চলে গেছে। এই 20 বছরে সবাই বদলে গেছে। ভুলে গেছি পুরনো অনেক কথা, পুরনো বন্ধু বান্ধব। আমি এখন ব্যবসা করি। চুলে সামান্য কিছুটা পাক ধরেছে। আমার গুলশানের দামি অ্যাপার্টমেন্টটা বিদেশি আসবাবপত্রে সাজানো। ফ্লাওয়ার ভাসে প্রতিদিন সকালে নমিতার পছন্দের রজনীগন্ধার গুচ্ছ সৌরভ ছড়ায়। দামি গাড়ি, ড্রাইভার, কাজের লোক, ব্যাংকে অঢেল জমানো টাকা, উইকেন্ডে গুলশান ক্লাবে বা আমেরিকান ক্লাবে সোশ্যালাইজড করা। পানাহারের পর আমার শূন্য অ্যাপার্টমেন্টে ফিরে বেডরুমের কিং সাইজ বিছানায় ডানলো পিলোর বেডে শুয়ে একা, একদম একা। সেতারে রবি শঙ্কর আর অনুষ্কা শঙ্করের রাগ কল্যাণ এখনো বাজে।
আমার শূন্য ঘরে বেলি ফুলের সুবাসে ভরে থাকে আমার শোবার ঘর। নমিতার আসার অপেক্ষায় আমি একা, আর কোন নমিতার এ বাসা আসা নিষেধ। কেননা প্রথম নমিতাকেই আমি এখনো ভালোবাসি। প্রথম ভালোবাসা, শ্রাবণের প্রথম কদম ফুল মনে থেকে যায় শত শ্রাবণের পরেও। তবে প্রথম নমিতাদের ভালোবাসা কারো কারো টেকে, কারো কারো টেকে না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে, তোমারে যবে পাই দেখিতে। ওহে ক্ষণিক আলোকে আখির পলকে, তোমারে যবে পাই দেখিতে। ওহে হারায় হারায় সদা হয় ভয়, হারায় হারায় সদা হয় ভয়। হারাইয়া ফেলি চকিতে আস না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে। হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না। তোমারি হৃদয়ে রাখিতে আস না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে। হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব
পাশে ঘুমের দেশে মেঘের বিছানায় কাল সারা রাত তুমি ছিলে আমার পাশে ঘুমের দেশে মেঘের বিছানায় হাওয়া ছিল ঘুমিয়েছিলাম অচেতন দুজন দুজনায় ছিলাম বিলীন হাওয়া ছিল ঘুমিয়েছিলাম অচেতন দুজন দুজনায় ছিলাম বিলীন ক্ষতি কি তাতে তুমি ছিলে পাশে মেঘেদের বিছানায় ঘুমের দেশে ও কাল সারা রাত তুমি ছিলে আমার পাশে ঘুমের দেশে মেঘের বিছানায় সুখ পাখি তুই রে উইরা বাসা ভাঙ্গা মৌসুম ফুরাইলে সইলা যাস সুখ পাখি তুই রে উইরা যাস বাসা ভাঙ্গা মৌসুম ফুরাইলে সইলা যাস ও পাখি তুই আইলি কেনে নিলাম কেনে বুকে কান্দায়া ফির উড়াল দিলি সইলা গেলি সুখে অবুঝ পাখি উইড়া গেলি অবুঝ পাখি উইড়া গেলি দুঃখ ভাসে মনে পুকুরে কোন বা দেশে যাইবা তুমি ও আমি কেমনে জানবা কোন বা দেশে যাইবা তুমি আমি কেমনে জানবা শরীর মানুষ সরে কান্দি অন্তরে অন্তরে ও পাখি তোর কেনে নিলাম আমার বুকের বন্দরে অবুঝ পাখি উইড়া গেলি অবুঝ পাখি উইড়া গেলি দুঃখ ভাসে মনি পুকুরে সুখ পাখি তুই রে উইড়া যা
বুঝিনি তো এভাবে ভালোবাসা হয়ে যাবে, ভাবিনি তোর আমি হয়ে যাব। কত ভুলের পাহাড় করেছি, অকারণে লড়েছি, অতঃপর প্রেমে পড়েছি। আমি তো প্রেমে পড়েছি। কেমন করে কি যে হলো পেলাম না তো টের। ভাগ্য রেখা কোথায় কখন মিলল আমাদের, কবে কখন পড়ে গেছি হৃদয়টা তোর প্রেমে। ঝুলল কখন তোর ছবিটা মন দেয়ালের প্রেমে। কত ভুলের পাহাড় করেছি, অকারণে লড়েছি, অতঃপর প্রেমে পড়েছি। আমি তো প্রেমে পড়েছি। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। আনন্দ বসন্ত সমাগমে, আনন্দ বসন্ত সমাগমে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কারণে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ
প্রাণ